ভোর তখন 5:30 কি 6টা হবে, মানে ভোরের যখন একটু আলোটা ফোটে। মার সকালে পাখিদের খেতে দেওয়ার অভ্যাস। এবার পাখিদের সাথে রীতিমতো ইনি আর লাকি দুজনেই খান ছাদে গিয়ে। তো মার যখন পাখিদের খেতে দেওয়া হয়ে যায় তখন ওকে নিয়ে নিচে চলে আসে, কারণ ও নইলে পাখিদেরকে অ্যাটাক করবে, মানে করতে তো পারে না, যদিও ছোট সেই হিসেবে ওদের ধরতে পারে না, কিন্তু ধরার চেষ্টাটা করে, কিন্তু বিরক্ত করে খেতে দেয় না বলে মা নিয়ে চলে আসে। এবার মা নিয়ে চলে আসলে কি হবে, ওর তো তখন ঘুম পায় না, ও ঘুমানোর ঢং করলে ওর তো মাথায় ওটা ঘুরছে যে ওর পাখি ধরতে হবে। এবার বেচারা কি করবে, মানে এটা ওর প্রতিদিনেরই কাজ হয়ে গেছে যে সকালবেলায় মা ওকে যদি নিয়ে চলে আসে ঘরে, ওর ঘুম কোনো মতে আসবে না, যে দেখতেই পাচ্ছ কেমনভাবে শুয়ে রয়েছে, আর মাঝে মাঝে এরকম উঠে বসে থাকবে, উঠে বসে ও দেয়ালের দিকে তাকিয়ে থাকবে, কেননা ও পাখি ধরবে। এবার সামনাসামনি পাখি না ধরতে পারে, ওকে তো দেয়ালের যে পাখির যে ছায়াটা, মানে এখানে তো তখন অন্ধকার ছিল, আলোও সেভাবে পড়ছিল না, তো আমাকে ফ্ল্যাশটা অন করেই ভিডিওটা করতে হচ্ছিল। ও চারিদিক দিয়ে কিন্তু ও পাখি খুঁজছে, ওর নজরটা শুধু দেখবে ওর দেয়ালে, ওই দেখো ও বসে রয়েছে, ওর দেয়ালের দিকে তাকিয়ে কিন্তু বসে আছে, কারণ ও পাখি ধরবে। ওর মূল মোটিভ হচ্ছে ওর পাখি ধরতে হবে, দেয়ালে যে ছায়াটা পড়ে সেই ছায়াটাই ও গিয়ে গিয়ে ধরে। এবার সামনাসামনি না ধরতে পারো, কিন্তু ছায়ার হিসেবে তো ধরতেই পারে না, তো ও এটাই করে প্রতিদিন সকালের ওর কাজ হচ্ছে, মানে যখনই ওকে নিয়ে আসবে ও তো আসতে হচ্ছে, মানে ও যে বসার কায়দাটা দেখো, ও কিন্তু পাখি দেখছে, এখানে পাখির ছায়াটা আসেনি, কারণ ফ্ল্যাশের জন্য পাখিটা ছায়াটা আসেনি ঠিক করে, ওর শুধু নজর দেখো দেয়ালে, ও হচ্ছে পাখি ধরবে। অন্ধকার যেহেতু সেহেতু আমাকে ফ্ল্যাশটা অন করতেই হয়েছিল, নইলে আমি ভিডিওটা, মানে ও আসছিল না, ভিডিওটা ঠিকঠাক আসতো না। আর এখানেই শেষ নয়, মানে দেওয়ালের ছায়া, ওটা তো আর রিয়েল পাখি নয়, কিন্তু ও যদি মানে ছায়াটা টাচ করবে, এবার পাখি তো ধরতে পারছে না, আর সেই রাগটা মার উপর গিয়ে দেখাবে, মা যদি শুয়ে থাকে মার পায়ে গিয়ে কামড়াবে, কারণ ও পাখিটা ধরতে পারছে না, আর ওর বক্তব্য পাখিটা আমাকে ধরে দাও। আর ও একভাবেই দেখো দেয়ালের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে কন্টিনিউয়াসলি, মানে ফ্ল্যাশ দেওয়াতে ছায়াটা আর আসছে না, ওর জন্য ও দেখতে পাচ্ছে না। ওর পাখিদের যখন খাওয়া হয়ে যায়, ওরা যখন উড়ে চলে যায়, লাস্টে গিয়ে ও ঘুমায়, যখন আর ওদের একেবারেই দেখতে পায় না তখন গিয়ে ও ঘুমায়।